মৌমাছি কিন্তু ওরা শুরু করে দিয়েছে, ধোঁয়া হচ্ছে, দেখাই যাচ্ছে না কিছু। মধুর কালারটা দেখুন, মধুর কালারটা দেখুন, আর মধুটা কি হারে পড়ছে ওর হাত থেকে সেটাও দেখুন। এ রঞ্জিত দা চাপ ঝুরঝুর করে, হ্যাঁ লেভেলটাই আলাদা। কত সুন্দর মধু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পতঞ্জলি হানি না, এটা কিন্তু আমাদের অজয় মামার আম গাছের হানি, একদম পিওর। আলাদাই পুরো লেভেলটাই আলাদা। কেমন লাগলো? খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর চশমা। এবার কিন্তু আমাদের মধু ফিল্টার চলছে, নোংরা ছিল তো ওর ভিতরে। মধুটা ঢাল দেখি, ঢাল। ও সত্যি। নমস্কার বন্ধুরা, টিম সুন্দরবন চ্যানেলের নতুন একটি ভিডিওতে আবার স্বাগত আপনাদের সবাইকে। আমরা সবাই কেমন আছেন? তো আজকে আমরা চলে এসেছি অজয় মামাদের বাড়িতে মধু কাটতে। তো চলুন দেখা যাক আমরা কিভাবে মধু কাটি, কিভাবে মধু সংগ্রহ করি। আর আগের বার এসেছিলাম, মধু পাইনি, এবার এসেছি মধু হবে। তো একটা আন্দাজ করেছি মধুর চাক দেখে 3 থেকে 4 কেজি হবে, তো তার থেকে বেশি হতে পারে। আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন। তো চলুন যাওয়া যাক, প্রস্তুতি পর্ব চলছে। আমরা এরকম ভাবে ভিতরে নাড়া দিয়ে দিচ্ছি, ধোঁয়াটা ভালো হলে কাটতে খুব সুবিধা হবে। এ মামা জ্বলবে তো ভালো, এই ওপরে উঠে জ্বলবে তো, না হলে কিন্তু সমস্যা। এই যে অজয় আছে, একটা বাঁধা কমপ্লিট হয়ে গেল, পরেরটা রেডি হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার অজয় মামা খুব মনোযোগ সহকারে বুলেনগুলো বানছে। আর এগুলো তো খুবই দরকার। আপনাদের মধুর চাকটা একটু দেখিয়ে দিলাম, খুবই বড় হয়েছে। আগে একবার কেটেছিলাম আমরা, কিন্তু মধু হয়নি, কিন্তু আজকে অনেকটা মধু হবে। আর কাটছি, আপনাদের দেখাবো, আমরা দেখতেই থাকুন। মধুর চাকটা খুব বড়, গাছটার সাইজও দেখুন, আম গাছ, আমও ধরে আছে। হে মামা তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের বুলেন কিন্তু জ্বালানো হয়ে গেছে। রঞ্জিত দা, তন্ময় আর অজয় মামা, ওই তো, বাহ, নাড়া দাও নাড়া দাও। প্রচুর কিন্তু ধোঁয়া হচ্ছে আর দেখা যাচ্ছে না। খুবই মজা হবে আজকে মধুর চাক কেটে। গাছের আমগুলো পুড়িয়ে দেয় কিনা এরা। এ রঞ্জিত দা, ভয় লাগছে না তোর? ওট, এগুলো তো নিচেই ঝুলে যাবে, ওট। মৌমাছি কিন্তু ওরা শুরু করে দিয়েছে, ধোঁয়া হচ্ছে, দেখাই যাচ্ছে না কিছু। চাকও আপনাদের দেখাতে পারবো না। ওই তো মধু হয়েছে। মধুটা আপনাদের দেখাতে পারছি না, দেখুন, কারণ মৌমাছির আল খাওয়া খুব ভয় করছে। মধু কাটার জন্য বালতি দিচ্ছে আমাদের তন্ময় ভাই। আর মৌমাছির কানায় কিন্তু চুপ করে দাঁড়িয়ে আছি, নাড়া দিলেই, একটু নড়াচড়া করলেই আলটা দেবে। আর আলটা দেওয়া মানে আজকে সারা দুপুর ঘুমিয়ে থাকা। বললেন কিন্তু ভেজে গেছে একটা। ধোঁয়া হচ্ছে তো, ধোঁয়া হচ্ছে তো, এ মধুর ইয়ে মৌমাছি ঠান্ডা হলে কিচ্ছু বলবো। পরিষ্কার করা হচ্ছে, দেখতে পাচ্ছ। আমাদের মধু কিন্তু কাটা হয়ে গেছে। এবার আমার মামা নেমে আসছে, দেখতেই পাচ্ছ। আস্তে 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 দেখো, মধু হয়েছে, অনেক মধু হয়েছে, প্রচুর মধু, প্রচুর মধু। এই ও চলে যাবে, মশারি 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 লাগবে। তোর আল দেয় এখন, জল জল দিলে। মামা কিরকম লাগছে মধুর বালতি হাতে নিয়ে? চলো, দেখতেই পাচ্ছ আমার হাতেও মধু আছে। এগুলো কাটতে গিয়ে নিচে ফেলে দিয়েছিল, সেগুলোও নিয়ে যাচ্ছি। 4-5 কেজি মধু তো হবেই হামেশাই। মধুর কালারটা দেখুন, কালারটা দেখুন না, দেখুন আলাদাই পুরো লেভেলটাই আলাদা। কেমন লাগলো? খুব সুন্দর, হ্যাঁ
চশমা ভাই কেমন? চশমা ভাই প্রথমে বালতি ধরতে পারলি, তবে এটার কালারটাই আলাদা। কত সুন্দর মধু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পতঞ্জলি হানি না, এটা কিন্তু আমাদের অজয় মামার আম গাছের হানি, একদম পিওর। দেখতেই পাচ্ছ, এতে কোনো ভেজাল নেই। এমা তুই তো মধু কাটলি গাছে উঠে, তা তোর আলটাল দেয়নি কোথাও? না না, কিসের আল? আমরা তো পিছনে সাপোর্ট করলাম বলেই তো আলটা দিল না, ধোঁয়া করলাম নিচে। বালুদা তুমি তো রেঞ্জের বাইরে ছিলে। এ মামা তুই একটু চাপ না, মধুগুলো বের করে না, অনেক মধু কিন্তু। সবে তো এই 2 কেজি হয়ে গেছে, আর এর ভিতরে তো আরো 3 কেজি, মানে 5 কেজি টোটাল। এ রঞ্জিত হাসরা দেখি মধুগুলো দেখি, দেখি একটু ঢেউ খেলাই। দেখ শুধু মধুর কালারটা দেখুন, মধুর কালারটা দেখুন, আর মধুটা কি হারে পড়ছে ওর হাত থেকে সেটাও দেখুন। এ রঞ্জিত দা চাপ ঝুরঝুর করে। লেভেলটাই আলাদা, পতঞ্জলি হানি, অরিজিনাল হানি। ও কত এই হিসাবে 300 গ্রাম বেরিয়েছে? 300 রঞ্জিত দা 300 গ্রাম বেরিয়েছে এই হিসাবে? এই হিসাবে কালারটা দেখুন এটার বন্ধুরা, উল্টা উল্টা আইসে পায়নি মধু কিরম কষ্ট করে বল। ও দে দে মামা দে। এই রঞ্জিত দা এটা চাপ। ভীষণ মজা। ওরে ওরে ওরে, এটার কালারও আলাদা, পুরো মধুটা পড়ছে ওটারও কালার আলাদা। এটার কালারও একটু আলাদা, এটা একটু লালচে কালারের। বালতির ভিতরটা দেখি, বালতির ভিতরেও তো 1 কেজি। এবার কিন্তু আমাদের মধু ফিল্টার চলছে, নোংরা ছিল তো ওর ভিতরে। মধুটা ঢাল দেখি, ঢাল। ও সত্যি কি মজা। মনোধর সাইডে। ও একদম ফিল্টার হয়ে গেছে পুরো টোটাল। এইবার কালারটা দেখি বালতির ভিতরে, বাইরে নিয়ে যান, এটা নিয়ে। ও কালারটা, হ্যাঁ গেঁজাগুলো সরা, একটু গেঁজাগুলো সরালেই তো ভালো কালার। দেখি অরিজিনাল মধুটা কিভাবে বোঝা যাবে, দেখা যাক। হ্যাঁ ওদের দেখা, ওর আর অরিজিনাল তো এটাই তো, এটা তো পতঞ্জলি হানি না। আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর মধু অনেক হয়েছে আর প্রচুর গরম পড়ছে, আপনারা জল টল খাবেন ঠিক টাইমলি, সুস্থ থাকবেন।